আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আপনাদেরকে একটি গ্রাইন্ডার আনবক্স করে দেখাবো। আপনাদের বাসা বাড়িতে গ্রাইন্ডার বা ব্লেন্ডার আছে, তবে আজকে আমি আপনাদেরকে এটির সঠিক ব্যবহার সম্পর্কে জানাবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করবেন। ঈদ বা যে কোনো ধরনের অনুষ্ঠানে অতিরিক্ত মশলা পেষার জন্য আমাদের অনেক কষ্ট হয়। যদি থাকে একটি ব্লেন্ডার, তাহলে আমরা সহজেই অনেক পরিমাণ মশলা খুব অল্প সময়ে পিষতে পারি। এটি আমাদের সময়কে অনেক কমিয়ে দেয় এবং কষ্টকেও। ব্লেন্ডার বা গ্রাইন্ডার ইউজ করার সময় আমরা জেনে না জেনে অনেক সময় ভুল করে থাকি। অনেক সময় আমরা প্রথমেই হাই স্পিডে ব্লেন্ডারটি চালু করি, কিন্তু এটি ঠিক না। এর ফলে আমাদের ব্লেন্ডারটি দ্রুত নষ্ট হয়ে যেতে পারে। প্রথমে লো স্পিডে ব্যবহার করবেন, পরে আস্তে আস্তে প্রয়োজন বুঝে স্পিড বাড়াবেন। আমরা অনেক সময় একটানা ব্লেন্ডার বা গ্রাইন্ডার ইউজ করে থাকি, কিন্তু এটা করা যাবে না। 1 মিনিট ইউজ করার পর 10 সেকেন্ড বিরতি দিলে ভালো হয়। এর ফলে আপনার ব্লেন্ডার বা গ্রাইন্ডারের ওপর চাপ কম পড়বে। এর ফলে ব্লেন্ডার বা গ্রাইন্ডার অনেক দিন টিকবে। রান্নাঘরে একটি ব্লেন্ডার বা গ্রাইন্ডার থাকলে মশলা পেষা, জুস বানানো ইত্যাদি কাজ সহজেই করা যায়। এটির ফলে খুব সহজেই আমরা রান্না করতে পারি, ফলে সময় ও কষ্ট দুটোই কমে। অনেক সময় ব্লেন্ডার বা গ্রাইন্ডার ইউজ করতে করতে ব্লেডের ধার কমে যায়, ফলে কোনো কিছু সহজে পিষতে চায় না। এর জন্য করণীয় 5 থেকে 6টি ডিমের খোসা এবং অল্প পানি দিয়ে 30 সেকেন্ড যাবৎ ব্লেন্ড করা। এতে ব্লেডের ধার বেড়ে যাবে। এটি 3 জার বিশিষ্ট গ্রাইন্ডার, মানে আপনি এটির সাথে 3টি জার পাবেন। এটি তরলীকরণ জার, ভেজানো চাল, ভেজানো ডাল, সমস্ত রকমের ফলের জুস, লাচ্ছি ও মাঠা ব্লেন্ড করতে পারবেন। এর ক্যাপাসিটি 1.5 লিটার। এটি হচ্ছে চাটনির জার। এতে আপনি ধনিয়া, আদা, রসুন, পেঁয়াজ ইত্যাদি মশলা ব্লেন্ড করতে পারবেন। এর ক্যাপাসিটি 800 গ্রাম। এটি শুষ্ক পেষণ জার। এতে আপনি গরম মশলা, মরিচ, গোলমরিচ, হলুদ, ধনিয়া ইত্যাদি ব্লেন্ড করতে পারবেন। এর ক্যাপাসিটি 1 লিটার। ব্লেন্ডার বা গ্রাইন্ডার আমাদের জীবনকে করে তুলেছে অনেক সোজা। বর্তমানে ব্লেন্ডার বা গ্রাইন্ডার ইউজ করে না এমন মানুষ অনেক কমই দেখা যায়।